সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয় পাখির হাট। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুইটা বেবি আস্তে আস্তে বড় হয়ে গেল। আমার কাছে এই দুটো নোকিয়াটি এর আগে জোড়া দেয় নাই। আপনারা হয়তোবা জানেন যে আমি নতুন পেয়ারগুলা জোড়া দিয়েছিলাম। তো আপনাদের জন্য সেই পাখির ভিডিওটা আবার নিয়েছিলাম, যে এই পাখিটা প্রথমবার ডিম দিয়ে দুটি বাচ্চা ফুটেছে। ধীরে ধীরে পাখিটি বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।